একটা ব্যর্থ চেষ্টার গল্প দেখাবো আজকে আপনাদেরকে। অনেক চেষ্টা করেও যা চেয়েছি তা পাই নাই, সেটাই দেখাবো কি চেয়েছি আর কি পাই নাই। আর দিন শেষে কিভাবে সুন্দর একটা মুহূর্ত দিয়ে সেই কষ্টটা লাঘব হয়েছে সেটাও দেখাবো, সাথে থাকুন। মুরগা, হ্যাঁ হ্যাঁ, এই মুরগিটা ডিফারেন্ট দেখো। আর মুরগিটা এই যে এমনি মুরগির সাথে চমড়াতে আর দাঁত বের করে এখানে তোর যে 4 নম্বর বাস আসবে 48-এ। গিফট পাইছি দেখো, মুখ খুলে আর চোখ উল্টায় তোমার মতো। হ্যাঁ, প্রচণ্ড গরম, তার উপরে বাসে এসি চলছে না। মোটামুটি এই গরমেও 40-50 মিনিট জার্নি করে যার জন্য যাচ্ছি সেটা যে পাওয়া যাবে না সেটা আপনাদেরকে বলে দিয়েছি। তাও আশেপাশের প্রকৃতি খুবই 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 সুন্দর, তাই খারাপও লাগছিল না খুব একটা। এদিকে সাইনটাও তো তুলে ফেলছে। হ্যাঁ, আর এটা ক্যালডেন অনেক দূরে। হ্যালো, এসব পড়তে বলি নাই, মারা খাইছি যেটা বলতে বলছি। আচ্ছা, আমাদেরকে স্যার স্ট্রবেরি দেখাবে বলে নিয়ে আসছে, এখন বলতে স্ট্রবেরি শেষ। আমরা স্ট্রবেরি না পাই, স্যারকে স্ট্রবেরি বানাবো আমরা। স্ট্রবেরি থাকলেও হচ্ছে যে স্ট্রবেরি শপ নাই সে। স্ট্রবেরি দেখতে দেখতে আসার ছিল, গ্রাম দেখতেছে। হ্যাঁ দেখতে, এগুলো কি ধান? গম। স্ট্রবেরি আছে? এটা কি স্ট্রবেরির বাগান? আহারে স্ট্রবেরি রে, আহা দেখি দেখি লেফট ওভার যাচ্ছে একটা, দেখি আমরা হচ্ছে যে এই যে ক্ষেতের সামনে এখানে স্ট্রবেরি নাই। ব্যাড লাক। এই যে আহারে গুড়ি লাদা। স্ট্রবেরি শেষ, এখন নতুন ফল চাষাবাদ হবে। কিন্তু দেখো, তুমি দেখাও এই যে কি কি স্ট্রবেরিটা হয়, দেখো। এদিকে এদিকে এদিকে। কিন্তু আমরা তো পিক করতে পারতেছি না। উঠাইলে কিছু হবে না, এটা এই যে পাশে আছে বড়টা। এটা এটা তুমি উঠাবো? হ্যাঁ, এই যে পাশেরটা অনো, এটার পাশে একটা আছে। কই? এই যে এই যে এই যে ও বিসমিল্লাহ। তারপরে এই যে এখানে দেখো, এই যে থাকে, এটা ছোট ছোট বাচ্চা। এটা পাকে গেছে। উঠাও, দাও খুলে। এই যে দেখো, এই যে এই পুরো ক্ষেতটাই আসলে স্ট্রবেরিতে ভরা থাকে, কিন্তু আসলে সময়ে সঠিক সময় না আসার কারণে এই যে চলো আমরা স্ট্রবেরি দিয়ে দুধ দিয়ে শেক বানাই খাবো। কি তোর জন্য পারছি, খা। অনেক মিষ্টি আছে। হ্যাঁ, খাও খাও খাও, রিভিউ দাও। হ্যাঁ, রিভিউ দাও রিভিউ দাও। ভিডিও করলে মানুষ ইয়ে না, সমস্যা নাই, আমরা তো বলছি। ধারণা পাবে স্ট্রবেরি আরো মজা হয়। আরে রিভিউ তো ওরা গন্ধ পাবে না, সমস্যা নাই, আপনি টেস্ট বলে দিবেন। অনেক মজা, অনেক মজা। ইয়াম বলো এভাবে বলো। ইয়াম বলো, তারপরে বাকি ক্যামেরা অফ করে এরপরে বাকি।
এটা হচ্ছে এই জাতের টমেটো, জাতটা লেখা আছে, এই যে এরকম হবে, বিশাল গাছ, তোমার সমান। ইয়েস, আমরা ফ্রেন্ডস। এইগুলো সুন্দর, এগুলো চেরি টমেটো তো না, কিন্তু আমার ছাপাতে ঢুকবে না ভিতরে। দাঁড়াও, এগুলো কার ক্ষেত ছেড়া তো যাবে না। কি সুন্দর সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাকছে অনেকগুলো। চলো পাকাগুলো নিয়ে যাই। মানে স্ট্রবেরি দেখতে না পারলে, আমরা ইয়া করতে না পারলে, স্ট্রবেরি না পারলে এটা পাইছি। এটা মনে হয় অন্য জাত, একদম পুরো ডিফারেন্ট। দেখো এগুলো ফ্লাশ টমেটো, আমরা যেটা কিনি মেবি। রাসপেন কোনটা তাহলে জানি না, কিন্তু ফ্লাশ মানে এরকম বড় বড়। আর পাশেরটাতে মরিচও আছে, দেখছো? নাই, দেখো নাই? সব নেক্সট কি জানি। আসলে তোমাকে মরিচ দেখাই। Wo? ইয়ো, Wo ist das denn? দা Dort? এই যে দেখো মরিচ। Bell pepper. Wow. চলো আমরা খেত খামার করি। ইতালিতে চলে যাই, চলো তাহলে। হ্যাঁ, ইতালিতে চলে যাই। যদিও সানগ্লাস আর ছাতা মাথায় দিয়ে খেত খামার করা যাবে না। স্ট্রবেরি বাগানে গিয়ে স্ট্রবেরি না পেয়ে দুঃখ ভারাক্রান্ত মনে বিকালটা কাটাতে আসলাম বোট চালাতে। জায়গাটা খুবই সুন্দর। মারবুর্গের এখানে লান নদীর একটা অংশ গেছে, এখানেই আমরা হচ্ছে বোট চালানোর চিন্তা ভাবনা করেছি। এই বিকেলে এর থেকে ভালো কিছু অবশ্যই আশা করা যায় না। খুবই সুন্দর একটা পরিবেশে বোট চালানোর নিয়ত করেছি। দেখা যাক, আপনারা দেখতেই থাকুন এবং এনজয় করুন। তো কতক্ষণ জন্য নেব? এখনটাই না, আধা ঘন্টা তো এমনি চোখের পলকে চলে যাবে। কিসের এক্সপিরিয়েন্স লাগবে তোমার? মানে সবাই কি বোটে বাইতে এটা তো পা দিয়ে ঘোরা। ও প্যাডেলটা সাইক্লিং টাইম দেখছস? আসো আসো। Angelina, komm mal nach vorne. Wir haben schon ওরা খুলে দিবে নাকি আমরা খুলতে হবে? মানে খুলে নিব কিভাবে? আচ্ছা, কোনটা? তাই নাকি? আমাদের সেই ভার। এই এখন ওরা তো আমাদের দিকে আসছে। আচ্ছা, মারামারি করা যাবে না ইয়ার ঘুরাও, গাড়িতে পারে দিচ্ছে, গাছে পারে দিচ্ছে। না না, ঘুরেছি। ভাবতে দিন না একটু। ড্রাইভার আসন গ্রহণ করা। না, আমরা ঘুরে গেছি অলরেডি। ছোট বাচ্চা নাকি? চলো চলো, রান্না কাজ যাবো না কোন দিকে? ও আচ্ছা, অনেক মজা অনেক মজা। আপনাদের ভালো লাগতেছে? হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ আমরা তোমাকে সুযোগ দিচ্ছি। আপনাদের ভালো লাগে, আমাদের ভালো লাগে। যদি একটু 1 কেজি ওজন কমে আজকে। বলি 2 কেজি ওজন বাড়ি যাবে। না পারলে ঘুরাই দেবো, যাইতে পারবো। বুঝো
পরে আর আসতে পারবো মজা লাগতেছে। তুমি আসো না রিজার্ভ ড্রাইভার। সাইডটা ড্রাইভার নিয়ে আসছি আমরা প্যাসেঞ্জারই নাই সময় ড্রাইভার ভালো না শুধু পানি পিপাসা লাগতেছে একটু। তাহলে এই বইটাকে শেয়ার নিয়ে আসতে তোমার কি পিলারে মারা যাবে আমি ভাবলাম যে একটু সাইকেল করে এখন তাহলে এই বইটাকে শেয়ার নিয়ে আসতে বোট চালানো শেষ, মোটামুটি শেষ বিকেলটা পানিতে পা চুবিয়ে রাখার মতো মজা আর মনে হয় অন্য কোনো কিছুতেই নেই। আর চেষ্টা করা শৈশবকে ফিরে পাবো। উপভোগ করতে থাকুন বাকি অংশটুকু। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এর সাথেই থাকুন।